আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকালে উঠে পড়ছি, অনেক শীত। আরও অনেক সকালবেলা মানুষ উঠে খেজুরের রস পাড়ার জন্য। এই যে দেখেন, এক ভাই উঠতেছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই এলাকার মানুষ নাটোর, পাবনা, রাজশাহী। আমি আছি নাটোরে বড়াই গ্রামে। এখানের মানুষ সকালবেলা তো দেখলেন যে রস পায়রা নিয়ে আসলাম। এই যে রস, একদম খাঁটি রস পায়রা নিয়ে আসলাম। ওনারা খায় হয়েছে মুড়ি দিয়া। এই যে মুড়ি মুড়ি দিয়ে খায়। আমি খাই কেমনে, এটার ভিতরে দিয়া এমনে। হুম অনেক মিষ্টি, অনেক মিষ্টি গাছ। একদম খাঁটি গাছের থেকে পায়রা নিয়ে আসলাম, সেই স্বাদ।